ব্র্যান্ডেড এসি স্যামসাং এর মতন ব্র্যান্ড 5 স্টার সিরিজে হোলসেল প্রাইসে, এটা হোলসেল দামে, একদম হোলসেল দামে, একদম মিল্ক হোয়াইট কন্ডিশনে 5 স্টার সিরিজে মাত্র স্যামসাং দিয়ে দেবো। স্যামসাং এর এই ধরনের মডেল দিয়ে দেবো মাত্র একদম ফ্রেশ কন্ডিশনে, মিল্ক হোয়াইট কন্ডিশনে 5 স্টার সিরিজে। হিতাচির মতন ব্র্যান্ড, একদম মানে কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। ভোল্টাসের 110 সিরিজের 3 স্টার B2 সিরিজ মডেল 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে মাত্র। ভিডিওকন ব্র্যান্ডের 5 স্টার সিরিজে মাত্র স্যামসাং এর প্রিন্টেড মডেলের মধ্যে 2 টন সিরিজে এই ধরনের মডেল আমি দিয়ে দেবো। হিতাচির লজিকুল সিরিজের এই ধরনের মডেল, এটাও 5 স্টার সিরিজে আসবে, এই ধরনের মডেল আমি দিয়ে দেবো। ভোল্টাসের 5 স্টার সিরিজে এটাও দিয়ে দেবো মাত্র। দুটো 5 স্টার গোদরেজ 5 স্টার সিরিজে এই ধরনের মডেল আমি দিয়ে দেবো মাত্র। আয়না উপরে ট্রান্সপারেন্ট আয়নার মতন লাগবে। একটু দাদা ওপেন করে দেখান, ওপেনেরও ব্যবস্থা আমার কাছে अवेलेबल রয়েছে, এরকম ফ্রেশ কন্ডিশনে দিয়ে থাকবে, একদম ফ্রেশ জাস্ট লাইক নিউ। ওকে ওকে, এটাও থাকবে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। মার্কেটে রিপোর্টেড ব্র্যান্ডের সাথে মাত্র 14000 টাকায় স্টার্টিং, 14000 টাকাতে ফুল ফিটিং সমেত। কি বলছেন কি এত কমে? মাত্র 14000 টাকায় ফুল ফিটিং সমেত 1 টনের এসি। ওকে ওকে, 5 স্টার সিরিজে উইথ ফিটিংস মাত্র 14000 এ। কোনো রকম কোনো আর হিডেন চার্জেস নয়, কোনো হিডেন চার্জেস নয়, কাস্টমার এসে নিয়ে যেতে পারবে মাত্র 14000 এ উইথ ইনস্টলেশন। শুধুমাত্র পুজো ধামাকা বাম্পার সেল, পুজোতে এসি ধামাকা সেল নিয়ে আবারও স্টার্টিং প্রাইস মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা থেকে স্টার্টিং প্রাইস। স্টক আছে তো, একদম স্টক নিয়ে কোনো কথা হবে না, বাল্কে স্টক, বাল্কে ডিল। যদি কাস্টমারদের এরকমও রিকোয়ারমেন্ট থাকে যে কোনো রকম নতুন ব্যাংকোয়েট ওপেন হচ্ছে, এমনিতে সামনেই বিয়ের মরশুম চলেই এলো, তো ব্যাংকোয়েটে বিগ বাজেট নিয়ে কিন্তু একটা এসির ওপরে অনেকটাই চাপ পড়ে। তো সেই জায়গাতে কম পয়সায় কম বাজেটের মধ্যে যদি কোনো ব্যাংকোয়েট আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান তারাও আসতে পারেন। বা এই পুজোর আগে সিজনে যেমন দেখবেন সেলুন বা কোনো পার্লার ওপেনিং হচ্ছে, তাদেরও যদি কোনো রকম এরকম মনে কোয়ারিজ থাকে যে না এসি পার্লার বা এসি সেলুন থাকলে একটুখানি জমজমাট ব্যাপারটা আরেকটু জমে যাবে, তো সেই জন্য আমাদের কাছে এখানে কম থেকে কম বাজেটে সাশ্রয়তে এসি কাস্টমাররা এসে নিয়ে যেতে পারেন। আর 70 যোগাযোগ করুন। চলো ফুল ভিডিও দেখো। চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশনটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত। তো স্যার সামনেই তো পুজো, তো অফার কি আছে এসির? সামনেই পুজোতেও বাম্পার অফার নিয়ে আবারও এসেছি অনেকদিন পরে, কিন্তু আজকে একদমই অনেকদিন পরে আবারও ভরে স্টক নিয়ে আবার এসেছি। স্টক তো প্রচুর চলে আসছে আবার, প্রচুর। আর আজকের ডেটে স্টার্টিং প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 7500 টাকা। কি বলছো কি? 7500 টাকা থেকে স্টার্টিং প্রাইস, 100% শিওর বলছি 7500 টাকাতেই স্টার্টিং প্রাইসে দিয়ে যাচ্ছি এসি। 7500 টাকায়। তবে এই না যে 7500 টাকা যেটা বলছি ওটা শুধুমাত্র একদিন বা একটি মাত্র বিক্রি হবে। 7500 প্রোডাক্ট যেটা আছে ওটাও বাল্কে পাবেন, একদম বাল্কে স্টক। ওকে। তো সামনেই পুজো চলে এলো, শুভ শারদীয়ার প্রীতীয় শুভেচ্ছা, সবাই সুস্থভাবে পুজো কাটান। আর এসি যদি গরম নিয়ে ভাবনা চিন্তা কিছু হয় সেগুলো দেখার জন্য আরিয়ান হোম সলিউশন এখনো কাস্টমারের কাছে প্রেজেন্ট আছে। তো আজকের ডেটে আমরা দিয়ে দেবো মাত্র 7500 টাকায় 1 টনের এলজি স্যামসাং এর মতন ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবে, একদম এলজি স্যামসাং মতন ব্র্যান্ডের আমরা দিয়ে দেবো উইন্ডো এসি। আর স্প্লিট এসি যদি নিতে হয় স্প্লিট এসি দিয়ে দেবো মাত্র 10000 টাকায় স্টার্টিং প্রাইসে, মাত্র 10000 টাকায়। কেন স্টারের মতন ব্র্যান্ড, মার্কেটের এটাও রেপুটেড ব্র্যান্ড, অনেক রেপুটেড ব্র্যান্ড। আর যা দেবো পুরো কপারে দেবো, 200% কপারে, কোনো নন কপার কোনো জিনিস আমরা বিক্রি করি না, কোনো অ্যালুমিনিয়াম হবে সেই ধরনের জিনিস আমরা সেল করি না। আর এতেও থাকবে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে মাত্র 10000 টাকায় কেন স্টারের মতন ব্র্যান্ড, কেন স্টারের মতন একদম মিল্ক হোয়াইট কন্ডিশনে এই ধরনের ব্র্যান্ড দিয়ে দেবো। কাস্টমার যদি এসে বলে যে না আমাকে একটু দাদা ওপেন করে দেখান, ওপেনেরও ব্যবস্থা আমার কাছে अवेलेबल রয়েছে। এটাও 5 স্টার সিরিজেই আসবে, কেন স্টারের মতন ব্র্যান্ড মাত্র 10000 টাকায়। 10000 টাকার আরো দিয়ে দেবো হায়ারের মতন ব্র্যান্ড 3 স্টারে মাত্র 14000 টাকায়, 14000 টাকার মধ্যে লয়েডের মতন ব্র্যান্ড মাত্র 12000 টাকায়। এগুলো হচ্ছে 1 টনে আসছে। আরো দেখাবো হিতাচির মতন ব্র্যান্ড, হিতাচি একদম মিল্ক হোয়াইট কন্ডিশনে 5 স্টার সিরিজে মাত্র 14000 এ, মাত্র 14000 এ 1 ইয়ার কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে। ভোল্টাসের মতন ব্র্যান্ড টাটা প্রোডাক্টে দিয়ে দেবো 1.5 টন সিরিজে মাত্র 14000 টাকাতে, 14000 এ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
স্যামসাং দিয়ে দেবো, স্যামসাং এর এই ধরনের মডেল দিয়ে দেবো মাত্র 14,000 টাকাতে। 14,000 টাকা 1.5 সিরিজে মাত্র 14,000 এ কাস্টমারের বাড়িতে। গোদরেজের মতন ব্র্যান্ড, গোদরেজের পাওয়ারকুল সিরিজ, গোদরেজের পাওয়ারকুল সিরিজ মাত্র 14,000 এ 14,000 টাকার মধ্যে 1 ইয়ার কম্প্রেসার রিপ্লেসমেন্ট। আরো দেখাবো 1 টনে ভোল্টাসে মাত্র 12,000 টাকাতে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে, একদম ফ্রেশ কন্ডিশনে, মিল্ক হোয়াইট কন্ডিশনে। এইগুলো যেগুলো দেখালাম রিফাবলিশ সিরিজে দেখালাম, এতেও আমি 2 টন দিয়ে দেবো মাত্র 16,000 টাকাতে স্টার্টিং প্রাইসে। 2 টনের মতন এলজির মতন ব্র্যান্ড মাত্র 16,000 টাকাতে। আরো দেখাবো এলজির আরো ফ্ল্যাট সিরিজে, এটা দেখালাম, এটা কার্ভ সিরিজে দেখাবো। এই ধরনের মডেল আমি দিয়ে দেবো মাত্র 16,000 টাকাতে। এই ধরনের প্রোডাক্টে 1 বছরের রিপ্লেসমেন্ট দিচ্ছি। আরো যদি কাস্টমারের কিছু ইউনিক কালেকশনের উপরে ডিল, মানে কাস্টমার যদি চায় যে না দাদা আমি একটু বাজেট দিয়ে আর একটু বেটার কন্ডিশনের প্রোডাক্ট নেবো, তো তার জন্যও নিয়ে এসেছি কাস্টমারের কাছে মাত্র এর চেয়েও ভালো পেয়ে যাবে না, এর চাইতে আরো ওয়ারেন্টি বেশি, 3 বছরের রিপ্লেসমেন্ট, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে 3 স্টার সিরিজে ভোল্টাস নিয়ে এসেছি মাত্র 12,000 টাকাতে, মাত্র 12,000 টাকাতে। আরো নিয়ে এসেছি 0.75 এ 0.75 0.85 0.8 মার্কেটে এখন খুব মানে ক্রাইসিস, মানে এই ধরনের প্রোডাক্ট পাওয়া পসিবল হয় না। যেমন ধরে নিন 70 স্কোয়ার ফিট বা 60 স্কোয়ার ফিট ওইসব এরিয়াতে 1 টন তো পসিবল নয়, সেখানে একটা 0.8 বা 0.75 এর এসি ওখানে ইউজ করার জন্য প্রযোজ্য হয়। সেই ধরনের মডেল আমি 3 স্টার এটা নিয়ে এসেছি মাত্র 10,000 টাকাতে, মাত্র 10,000 টাকাতে 3 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে। 5 স্টার সিরিজে, 5 স্টার সিরিজে হিতাচির মতন ব্র্যান্ড, একদম মানে কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম ফ্রেশ কন্ডিশনে এই ধরনের প্রোডাক্ট দিয়ে দেবো 5 স্টার সিরিজে মাত্র 16,000 টাকাতে, 16,000 টাকার মধ্যে, একদম 16,000 টাকাতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে। 1 বছরের রিপ্লেসমেন্ট আপনার ভোল্টাসের 1 টন সিরিজের 3 স্টার বিটিউ সিরিজ মডেল 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে মাত্র 14,000 এ, মাত্র 14,000 এ। আরো দেখাবো 5 স্টারে ভিডিওকনের প্রোডাক্ট, ভিডিওকন ব্র্যান্ডের 5 স্টার সিরিজে মাত্র 17,000 টাকাতে, মাত্র 17,000 টাকাতে এরকম চেরি কালার মডেলে কাস্টমার বাড়িতে নিয়ে যেতে পারবেন। আরো দেখাবো 2 টনে ভেস্টারের মার্কেট রেটে যদি যাই এগুলোর দাম আসবে মিনিমাম 49 অবধি। এই ধরনের মডেল আমি দিয়ে দেবো 3 স্টার সিরিজে মাত্র 20,000 টাকাতে, মাত্র 20,000 টাকাতে। আরো দেখাবো স্যামসাং এর প্রিন্টেড মডেলের মধ্যে 2 টন সিরিজে এই ধরনের মডেল আমি দিয়ে দেবো মাত্র 22,000 টাকাতে, মাত্র 22,000 টাকা। হিতাচির লজিকুল সিরিজের এই ধরনের মডেল, এটাও 5 স্টার সিরিজে আসবে। এই ধরনের মডেল আমি দিয়ে দেবো মাত্র 14,000 এ, মাত্র 14,000 এ এই ধরনের প্রোডাক্ট কাস্টমারের বাড়িতে পৌঁছে দেবো। তার মধ্যে শুধু এই না যে 14,000 দিয়ে শুধু প্রোডাক্টই পাচ্ছে, এর সাথে পাচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আরো দিয়ে দেবো ভোল্টাসের 3 স্টার সিরিজে, এটাও দিয়ে দেবো মাত্র 14,000 এ। ভোল্টাসের 5 স্টার সিরিজে এটাও দিয়ে দেবো মাত্র 14,000 এ, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে। ডাইকিন মার্কেটের খুবই রেপুটেড ব্র্যান্ড, ডাইকিনের এই ধরনের মডেল 2 টন সিরিজে আমি দিয়ে দেবো মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকাতে 2 টনের মডেল। আরো দেখাবো হিতাচির লজিকুল সিরিজে এই ধরনের মডেল আমি দিয়ে দেবো মাত্র 14,000 টাকাতে, ভোল্টাস দিয়ে দেবো 14,000 টাকাতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে। গোদরেজ দুটো 5 স্টার, গোদরেজ 5 স্টার সিরিজে এই ধরনের মডেল আমি দিয়ে দেবো মাত্র, আয়না উপরে ট্রান্সপারেন্ট আয়নার মতন লাগবে, এটা দিয়ে দেবো মাত্র 16,000 টাকাতে। হিতাচি দিয়ে দেবো 5 স্টার সিরিজে 1.5 টন সিরিজে মাত্র 16,000 টাকা। আরো এদিকে দেখাই 5 স্টার সিরিজে স্যামসাং এর মতন ব্র্যান্ড, 5 স্টার সিরিজে মাত্র 16,000 টাকাতে, মাত্র 16,000 টাকাতে 3 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্টের সাথে। খুলে যাও, একটু খুলে দেখাও, খুলে দেখাও। অনেকে বলবে সেকেন্ড মাল ভেতরটা পুরনো বা কিছু ঠিক আছে বা ফ্রেশ নেই, ঠিক আছে একটু খুলে দেখাও। চলো দেখে নেওয়া যাক। দেখো এরকম ফ্রেশ কন্ডিশনে দিয়ে থাকবে, দেখছো একদম ফ্রেশ, জাস্ট লাইক নিউ। ওকে এটাও থাকবে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। শুধুমাত্র এই নয়, আমরা নতুন নিয়েও ডিল করছি, নতুনও আসলে কাস্টমার আমার কাছে পেয়ে যাবেন, নতুনও পেয়ে যাবেন। যেমন ব্র্যান্ডের মধ্যে ভোল্টাস পেয়ে যাবেন, হিতাচি পেয়ে যাবেন, স্যামসাং এইগুলো পাবেন না। নন ইনভার্টার সিরিজে স্যামসাং এলজি যেটা স্টার্টিং প্রাইস দিচ্ছি সেগুলো এখানে রিফাবলিশে আসবে আর কারেন্টেড মডেলের সেকশনেই আসবে।
আর শুধুমাত্র আমাদের এই ব্রাঞ্চ নয়, আমাদের কলকাতাতে আরো ব্রাঞ্চ আছে, আমাদের লিংকে দেওয়া ডেসক্রিপশনে ডিটেইলসে পেয়ে যাবেন। আমাদের বেলগাছিয়া আউটলেট ভিজিট করলেও আপনি সেম স্টক পাবেন আর ওখানেও বাল্কে প্রোডাক্ট ডিল করতে পারবেন। ওকে ওকে। একই ছাদের তলায় এলজি, স্যামসাং, ভোল্টাস, হিতাচি, মিৎসুবিশি, ও জেনারেল সমস্ত ব্র্যান্ড, আর সবচেয়ে সস্তায় কলকাতার মতন এই ব্রাঞ্চ ছাড়া আর কোনো জায়গায় যোগাযোগ করলে পাবেন না। আর 70 যোগাযোগ করুন, পুজো সামনেই আছে, আরো বিশেষ ধামাকা অফার নিয়ে। থ্যাংক ইউ সো মাচ টাইম দেওয়ার জন্য, ধন্যবাদ। Disclaimer: the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business. রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে? হিউজ রেসপন্স ছিল। রেসপন্স अच्छा ही है, सब में कुछ রেসপন্স আপনাদের সব ভালো আছে। যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি শান্তা বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক, ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, ये सब कवर करने मांगता है। ये व्यूज होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है। শান্তা বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন। नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।